dear students, how are you? I think that all of you are well by the grace of Allah. I am also well. Dear students, today I am going to teach a class about English grammar for class 8, 9 and 10. First, I would like to say about online school Mauli Bazar. On this situation, online school Mauli Bazar organize online class, and today I am also taking a class. Before starting the class, I introduce myself. I am Mohammad Ashraf Ali, assistant teacher, Azadpur High School and College, Sherpur, Mauli Bazar. Dear students, before starting the class, now I am going to write a sentence. He is a good boy. And he is not a bad boy. Can you guess what are the differences to this sentence? He is a good boy and this sentence, he is not a bad boy. Yes. So that this is the transformation. Today we are going to take a class about transformation. Transformation sentence. Dear students, first we know what is transformation and what is conversion. Conversion means change the meaning and the structure. For an example, he is a good boy. Then, he is not a good boy. Dear students, you can see that structure is changed. He is a good boy, say Bangla, say her, Balo. But say the Balo, Balo. He is not a good boy, say Balo. Tarmagamba Testavala, Erani, or they change on change, among structure, formation is changed. If they are changed, formation and meaning change, so we call it is conversion. And the another sentence, he is a good boy. Then write, he is not a bad boy. Here, আমরা দেখতে পাচ্ছি এখন শুধু স্ট্রাকচারটা পরিবর্তন হয়েছে কিন্তু তার অর্থ পরিবর্তন হয়েছে ভালো একটু ভালো ছেলে he is not a bad boy সে খারাপ ছেলে সে খারাপ ছেলে নয় তার মানে কি সে ভালো এই আমার ট্রান্সফর্মেশন সেন্টেন্সে কি হবে অর্থে কোনো পরিবর্তন হবে না there is no change the meaning but change the structure so we call it is transformation the students so now how to change affirmative to negative first we write Rule 1. Only alone. Only alone jukto affirmative sentence ke negative korte hole amader ki korte hobe protome only er poriborte non verb bosabo. Tobe ekhane follow korte hobe jodi bostur khetre nothing verb hobe ebong shongkha jodi bujha shekhate not more than অথবা নট লেস দেন যেমন অনলি হি ক্যান ডু দিস আমরা এখন এটাকে নেগেটিভ করব আমি আগে কি বলেছি যদি অনলি দেন হি অনলি ইন সেন্টেন্স উই ক্যান রাইট অনলি এর পরিবর্তে আমরা কি লিখব নাম পার নাম পার হি can
do this. শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে only এর পরিবর্তে শুধু নাম পাঠ লিখছি আর সবকিছু ঠিক আছে। এখন যদি আমরা দেখি he has only a few books. আমরা আগে বলছি আমি আগে বলেছি যদি বস্তু বোঝায় সেক্ষেত্রে কি হবে নাথিং বাদ, আর যদি সংখ্যা বোঝায় সেখানে কি হবে নট মোর দেন বা নট লেস দেন। তাহলে আমরা কি লিখবো হি হ্যাজ অনলি এর পরিবর্তে নাথিং বাদ, নাথিং বাদ ফিউ বুকস। Now I'm writing another sentence. He was only 12. He was only 12. এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি। আমি আগে বলেছি যদি তুমি সংখ্যা বলতে সেক্ষেত্রে নট মোর দেন অথবা নট লেস দেন, তাহলে আমার এটা কি হবে হি ওয়াজ নট মোর দেন 12, হি ওয়াজ নট মোর দেন 12। তাহলে আমরা অনলি বাই লেস দিচ্ছি, আমরা তিনটা অপশন পেলাম। এটা হচ্ছে যদি আমি সাধারণত অনলি এর পরিবর্তে কি বসবে নাম বাদ, আবার যদি বস্তু বোঝায় সেক্ষেত্রে অনলি এর পরিবর্তে নাথিং বাদ, আর যদি সংখ্যা বোঝায় সেক্ষেত্রে অনলি এর পরিবর্তে নট মোর দেন অথবা নট লেস দেন। তো ডিয়ার স্টুডেন্টস নাও আই এম রাইটিং দ্য অ্যানাদার রুলস, রুলস টু। কোন সেন্টেন্সে যদি মাস্ট হ্যাভ টু হ্যাজ টু বা হ্যাভ টু থাকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হবে কি করবে, যেমন আই মাস্ট গো দেয়ার, I must go there. এখন এটাকে আমি কি করতে হবে নেগেটিভ করতে হবে। মাস্ট যদি কোনো সেন্টেন্সে যদি মাস্ট থাকে তাহলে মাস্ট এর পরিবর্তে আমাদের কি বসতে হবে ক্যান নট বাট, আমরা মাস্ট এর পরিবর্তে আই ক্যান নট সরি I cannot but go there. এটাকে আমরা আরেকটা নিয়মে করতে পারি I cannot help. I cannot help going there. ঠিক আছে বন্ধুরা, তোমরা একটা জিনিস এখানে ভালো করে ফলো করবে, I must go there. এখানে আমি মাস্ট এর পরিবর্তে কি লিখছি ক্যান নট বাট, আই ক্যান নট বাট গো দেয়ার, এটা হচ্ছে নেগেটিভ। সেম সেন্টেন্সটা যদি আমি অন্য অপশনে নিয়ে করি তাহলে ক্যান নট হেল্প, আমি যদি ক্যান নট বাট না দিয়ে ক্যান নট হেল্প দেয় তাহলে কি হবে পরবর্তীতে বাট করার সাথে আমার আই ডি যুক্ত হবে, যেমন আই ক্যান নট হেল্প গোয়িং দেয়ার। ঠিক আছে, আমরা যদি কোনো সেন্টেন্সে মাস্ট থাকে বা হেস টু থাকে অথবা হেস টু থাকে তাহলে আমরা এই নিয়ম অনুসারে কি করতে হবে তোমার নেগেটিভ করতে হবে। আমি আরো দুটি এক্সাম্পল লিখতেছি হি হ্যাজ টু ডু ইট, তাহলে আমি তাকে
কারণ যেহেতু হ্যাজ টু আছে আমি আগেই বলেছি কোন সেন্টেন্সে মাস্ট হ্যাজ টু অথবা হ্যাভ টু যদি থাকে তার পরিবর্তে কি হবে ক্যান নট বাট হবে তাহলে আমরা হি ক্যান নট বাট ডু ইট ক্লিয়ার আমার মনে হয় তোমরা এই বিষয়টা বুঝতে পেরে তো কোন সেন্টেন্সে যদি হ্যাজ টু বা হ্যাভ টু অথবা মাস্ট থাকে তাহলে আমার এই নিয়ম অনুসারে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমরা নেগেটিভে রূপান্তরিত করব সো ডিয়ার স্টুডেন্টস নাও আই এম রাইটিং এ অ্যানাদার রোজ রোজ থ্রি কোন সেন্টেন্সে এভরি থাকে কোন সেন্টেন্সে এফ বি থাকলে এফ বি এর পরিবর্তে এফ বি এর পরিবর্তে দেয়ার ইজ নো বাট তারপর এফ বি এভরিবডি তাহলে দেয়ার ইজ নান বাট দেয়ার ইজ নান বাট বস্তু যেমন এভরি মাদার লাস্ট আর চাইল্ড এভরি মাদার লাস্ট আর চাইল্ড Everybody hires a liar. এখন আমি কি করবে এভরিবডি এর পরিবর্তে আমি আপনার লেখা কি লিখছি দেয়ার ইজ নান দেয়ার ইজ নান বাট হাইস এ লায়ার তো আমরা রোল থ্রিতে কি শিখলাম যদি কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে এফ বি থাকে এফ বি অথবা এফ বি বডি থাকে তাহলে আমরা এই নিয়ম অনুসারে উত্তর অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমরা নেগেটিভে রূপান্তর করতে পারি ডিয়ার স্টুডেন্টস আই এম রাইটিং বাই অ্যানাদার রুলস অফ অ্যাফার্মেটিভ টু নেগেটিভ ডিয়ার স্টুডেন্টস এই অপশনটা হচ্ছে ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ক্লাস এইট আওয়ার জেএসসি পরীক্ষা এই অপশনটা থেকে আমাদের অনেক প্রশ্ন থাকে সো ডিয়ার স্টুডেন্ট এইচএস ছাত্রছাত্রী তোমরা যারা আসো তোমরা আমার এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখো নাও আই এম গোয়িং টু রাইট ইন দ্য অ্যানাদার রোজ ডিয়ার স্টুডেন্টস নাও দ্য অ্যানাদার রুলস অ্যাজ সুন অ্যাজ আমি নাও আই এম ক্লিয়ার ইট ইন বাংলা যদি কোনো সেন্টেন্সে অ্যাজ সুন অ্যাজ থাকে
তাহলে এস শোন এস যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমার কিভাবে নেগেটিভ করতে হবে আমি এখন বুডে লিখে দেখাচ্ছি এস শোন এজ এর পরিবর্তে কি হবে ন শোনা হ্যাড বসবে তাহলে আমি একটি এক্সাম্পল লিখলাম এস শোন এজ হি অ্যারাইভড উই ওয়েলকাম হিম এখন এই এস শোন এজ এর পরিবর্তে আমি কি লিখলাম ন শোনা হ্যাড এস শোন এজ এর পরিবর্তে কি বসলো ন শোনার হ্যাড হি অ্যারাইভড আমার ঠিক আছে কোনো পরিবর্তন হয় নাই এখন এখানে কমা আছে কমা এর পরিবর্তে কি হলো দেন বসলো আর যা কিছু আছে সব কিছু অপরিবর্তিত অবস্থায় বসবে তাহলে আমরা এস ওয়ান এস যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে কি হবে এস ওয়ান এস এর পরিবর্তে ন শোনার হেড বসবে তারপর যে কমা আছে যেটা কমা এর পরিবর্তে কি হবে দেন বসবে আর সব কিছু অপরিবর্তিত অবস্থায় থাকবে তাহলে আমার আরেকটি উদাহরণ এস ওয়ান এস হি রিচড দ্য স্টেশন দি ট্রেন লেফট তাহলে আমার এস ওয়ান এস এর পরিবর্তে কি হবে ন শোনার হ্যাড আমার এটার পরিবর্তে এস ওয়ান এস এর পরিবর্তে আমি কি লিখলাম ন শোনার হ্যাড হি রিচ দ্য স্টেশন কোনো পরিবর্তন নাই হি রিচ দ্য স্টেশন এই কমা এর পরিবর্তে কি হবে দেন হবে দেন দা ট্রেন লেফট সো ডিয়ার স্টুডেন্টস আই থিঙ্ক দ্যাট অল অফ ইউ আর ক্লিয়ার দা রুলস ফোর নাও আই এম ইন্টু রুল ফাইভ আমরা এখন অলওয়েজ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হবে আমার যদি কোনো সেন্টেন্সে অলওয়েজ থাকে তাহলে কিভাবে এই অলওয়েজ যুক্ত সেন্টেন্স অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হয় আমি সেই বিষয়ে এখন আলোচনা করব আই অলওয়েজ সাপোর্ট হিম অলওয়েজ মানে সবসময় বা সর্বদা সাপোর্ট মানে সমর্থন করা আই অলওয়েজ সাপোর্ট হিম তাহলে আমার উক্ত সেন্টেন্সটাকে আমি যদি নেগেটিভ করি তাহলে আই নেভার এগেইনস্ট হিম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটা জিনিস ভালো করে খেয়াল করবে অলওয়েজ নেভার সাপোর্ট এগেইনস্ট আমি যদি এটার বাংলা আই অলওয়েজ সাপোর্ট হিম আমি তাকে সবসময় সমর্থন করি আই নেভার এগেইনস্ট হিম আমি কখনো তার বিপক্ষে যাব না বা তার বিরোধিতা করব না তার মানে আমার অর্থটা আমি ক্লাসের শুরুতেই যে বলেছিলাম ট্রান্সফর্মেশন সেন্টেন্সের ক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন হবে অর্থের পরিবর্তন হবে না শুধু পরিবর্তনটা স্ট্রাকচারিক্যাল হবে ফরমেশন চেঞ্জ হবে সো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু বিপরীত শব্দ অলওয়েজ সবসময় নেভার মানে কখনো না সাপোর্ট সমর্থন করা এগেইনস্ট বিরোধিতা হবে তা আই নেভার এগেইনস্ট আমি কখনো বিরোধিতা করব না যদি আমি আরেকটা তো মাই ডিয়ার স্টুডেন্টস নাও আই এম শোয়িং ইউ সাম রুলস অফ চেঞ্জিং ফ্রম অ্যাফার্মেটিভ টু নেগেটিভ যেমন অনলি আমি প্রথমেই আমার ক্লাসে শুরুতেই বলেছিলাম যে রুলসগুলো আমি আবার রিভিউ করতেছি যেমন অনলির পরিবর্তে নান বাট এইভাবে যে চারটা আছে বোর্ডটা আছে তোমরা এটা দেখতে পারবে এবং আরও কিছু ওয়ার্ড আছে যেমন সামটাইমস নট অলওয়েজ অলওয়েজ আমি যেটা একটু আগে আলোচনা করলাম নেভার বা টি ও ও টি ও সো এই যে আমি যে উদাহরণটা দিয়েছি মেনি যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মেনি থাকে তাহলে মেনি এর পরিবর্তে কী হবে নট এ ফিউ যদি থাকে এ ফিউ এর পরিবর্তে কী হবে নট মেনি এ লিটল যদি থাকে এ লিটল এর পরিবর্তে কী হবে নট মাছ এইভাবে আরও কিছু আছে আমি তোমাদেরকে এই জিনিসটা দেখাতে চাই যেমন সরাসরি অ্যান্থোনিম আমি যেটা বলছিলাম বিপরীত শব্দ যেমন গুড ব্যাড
যেটা আমার অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে চেঞ্জ করতে হলে এটা অবশ্যই আমার জানতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা এই আমি যে ওয়ার্ডগুলো দেখাচ্ছি এটা তোমরা একটু মনোযোগ সহকারে তোমাদের খাতায় লিখে নাও এবং তোমরা খাতায় নোট করে রাখবে, এটা অবশ্যই তোমাদের সবসময় কাজে লাগবে। তো আশা করি তোমরা আমি যে ওয়ার্ডগুলো যে প্রজেক্টরের মাধ্যমে আমি তোমাদেরকে যা দেখিয়েছি আশা করি তোমরা এত সময় এটা লিখে নিয়েছ। তো ডিয়ার স্টুডেন্টস, আমাদের বেশ কিছু ওয়ার্ড আছে এবং তোমরা যে কোনো বইয়ের সাহায্য নিয়েও তোমরা এটা লিখে রাখতে পারো। তো আমাদের ক্লাসের প্রায় শেষ পর্যায়ে এসেছি, আমরা আজকের ক্লাসের কিছু হোমওয়ার্ক। তো আজ ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকে যে ক্লাস নিয়ে আলোচনা করলাম তো সেই ক্লাসের উপর ভিত্তি করে আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দিলাম। এই হোমওয়ার্কটা তোমরা তোমাদের খাতায় লিখে রাখবে এবং যখন এই করোনার মহামারীর পরে আমাদের প্রতিষ্ঠান খোলা হবে তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের কাছে এই হোমওয়ার্কটা দেখিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে। ডিয়ার স্টুডেন্টস, আমরা আমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাস শেষ করছি। তার পূর্বে আমি একটি কথা বলবো, তোমরা সবাই ঘরে থাকো, নিরাপদে থাকো, করোনার এই মহামারীতে সাবধানে থাকবে। আর এই করোনার ওষুধটাই হচ্ছে আমরা যতটুকু জানি সচেতনতা, নিজে সচেতন থাকবে, পরিবারের সবাইকে সচেতন রাখবে, নিরাপদে ঘরে থাকবে, এই আশা প্রত্যাশা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।